আমি সর্বশ্রী। এটি একটি ব্যতিক্রমধর্মী ইউটিউব চ্যানেল। এই চ্যানেল আপনারা যদি নিয়মিত দেখেন তাহলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপকৃত হবেন। আজকের বিষয় হানিরাস কাপ সিরাপ। এই হানিরাস কাপ সিরাপ কোথায় পাওয়া যায়, এর উপকারিতা, এর দাম কত, এর এক একটা হানিরাসের ফাইলে কতটা পরিমাণে আছে, সমস্ত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। হানিরাস কাপ সিরাপ, যারা তুলসী কাপ সিরাপ খেতে পারবেন না তারা এই মধু মিশানো এই কাপ সিরাপটা খেতে পারবেন। তার জন্য কোম্পানি আপনাদের কথা চিন্তা করে এই দু রকমের কাপ সিরাপ তৈরি করেছেন। হানিরাসের কার্ডবোর্ড প্যাকেটের গায়ে এর ব্যাচ নাম্বার, এমআরপি, এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট ইত্যাদি সবই লেখা আছে। এই হানিরাস কাপ সিরাপের প্যাকেটের গায়ে সিওর ছবি রয়েছে। এই ছবি দেওয়ার কারণ আপনারা যখন কিনবেন তখন যাতে বিশ্বাসযোগ্য হয় তার জন্য। হানিরাস কাপ সিরাপের উপকারিতা: কাশি, খুসখুসে কাশি, দীর্ঘদিনের পুরনো কাশি, কফ জমে আছে সেরকম কাশিতে আপনারা যদি খান তাহলে উপকার পাবেন। হানিরাস কাপ সিরাপ খাওয়ার নিয়ম: বড়দের 2 চামচ, ছোটদের 1 চামচ করে। খাওয়ার পরে কোনো জল খাওয়া যাবে না। হানিরাস কাপ সিরাপ এর দাম 110 টাকা। এর এক একটা ফাইলে আছে 100 ml করে। হানিরাস কাপ সিরাপ আপনারা কোথায় পাবেন? স্ক্রিনে দেখেন আমার মোবাইল নাম্বার আছে। তাছাড়াও আপনারা কোম্পানির সঙ্গে সরাসরি যোগাযোগ করে হানিরাস কাপ সিরাপ সংগ্রহ করতে পারেন।